আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা দেখাবো ব্রাহ্মা গরুর ফ্যামিলি। অর্থাৎ এখানে যে ব্রাহ্মা গরুগুলো দেখা যাচ্ছে সেই ব্রাহ্মা গরুগুলো মেইনলি একই পরিবারভুক্ত। একই পরিবারভুক্ত বলতে আসলে এখানে প্রথমে ২টা ব্রাহ্মা গরু আনা হয়েছিল এবং সেখান থেকে বাচ্চা-কাচ্চা হয়ে এখন তারা ৬ জনের ফ্যামিলি। তো আমাদের এখন এখানে যে ফার্মটা দেখাচ্ছি সেখানে ৬টা ব্রাহ্মা গরু আছে এবং এখানে পর্যায়ক্রমে এই ব্রাহ্মা গরুর যে ব্রাহ্মা গরুটাকে আসলে বাড়ানো হচ্ছে। এর কারণ হলো এই ব্রাহ্মা গরুর যে মাংস বা ওয়েট এটা আসলে অনেক টেস্টি। বিশেষ করে মাংসটা আসলে অনেক টেস্টি এবং এটার ওয়েট আসলে অনেক বেশি হয়ে থাকে। তো সাধারণভাবে যদি কোনো কৃষক এটাকে কমার্শিয়ালি করে থাকে তাহলে দেখা যাচ্ছে এর থেকে বেশি প্রফিট বা লাভবান হওয়া সম্ভব। তো এই কারণে মেইনলি এখানে এই ব্রাহ্মা গরুটাকে পালন করা হচ্ছে যাতে এর থেকে ভালো একটা প্রোডাকশন পাওয়া যায় এবং এর মাংসটা বাজারজাত করা যায়। কারণ হলো আ যেটা বললাম যে এই ব্রাহ্মা গরুর মাংসের মধ্যে একটা মার্বেলিং ফ্যাক্টর থাকে। আর মার্বেলিং ফ্যাক্টরটা আসলে যে গরুতে থাকে সেই গরুটা বেশি টেস্টি হয়ে থাকে। কারণ একটা আঁশ থেকে একটা চর্বি থাকে। মানে আঁশের একটা লেয়ার থাকে মাংসের মধ্যে এবং চর্বির একটা লেয়ার থাকে। এই সিস্টেমের মাংসগুলো খেতে আসলে অনেক টেস্টি হয়ে থাকে এবং অনেকে বিভিন্ন ধরনের স্টেক তৈরি করে। আসলে যে স্টেকগুলোতে আসলে এই মার্বেলিং ফ্যাক্টরটা একটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়ায়। তো স্টেক তৈরি শুধু না আসলে বলা চলে এখান থেকে টি-বন এরকম আসলে বিভিন্ন কিছু তৈরি করা যায়। বিশেষ করে আম যারা এরকম খাবারগুলো পছন্দ করে তাদের কাছে যত ভালো এবং উন্নত মানের মাংস হবে সেই স্টেক বা টি-বনের টেস্ট আসলে তত বেশি হবে। তো যাই হোক বাহিরের কান্ট্রিতে বিশেষ করে অন্যান্য দেশে যা কোরিয়া বা জাপানে আসলে এটা কোবে গরু বা আসলে অ্যাংরাস, অংরু এরকম টাইপের গরুগুলোকে মেইনলি ইউজ করা হয় এরকম স্টেক বা টি-বন এরকম বিভিন্ন কিছু তৈরি করার জন্য। কিন্তু বাংলাদেশে আসলে যেহেতু আমাদের দেশে দেশি গরু এবং কিছু ক্রস ব্রিড এবং এখন ব্রাহ্মা টাইপের কিছু গরু আছে। তো ব্রাহ্মাটা সচরাচর সাধারণত এইসব ক্ষেত্রে ইউজ করা হয় না। মেইনলি ইউজ করা হয় হয়তো দেশি গরুটাই। তো এখন যদি এই ব্রাহ্মা গরুকে পালন করে এইগুলো তৈরি করা হয় তো সেক্ষেত্রে দেখা গেছে যে এই খাবারগুলোর টেস্টটা আসলে অসাধারণ হয়ে থাকবে এবং সেই সাথে আসলে সবাই যদি এরকম ব্রাহ্মা গরুর পালনটা করতে পারে এবং এটাকে ভালোভাবে পরিচর্যা করতে পারে তাহলে বাংলাদেশে এখন যে গরুর চাহিদা আছে সেটাও মিটবে এবং সেই সাথে গরুর মাংসের আসলে এখন প্রচুর দাম সেটার দামও হয়তো একটু হাতের নাগালের মধ্যে চলে আসবে। তো যাই হোক আজকে এই পর্যন্তই। এরপর আমরা আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।